নমস্কার বন্ধুরা, লিলি রান্নাঘর চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি শুরু করছি একটা সুন্দর খাবারের রেসিপি, যেটা কি শুধু বেসন দিয়ে হবে। চা দিয়ে খেতে খুব ভালো লাগবে। তাহলে আসুন শুরু করে দিই রেসিপিটা। এখানে আমি নিয়েছি 1 কাপ বেসন, দিয়ে দেবো 1 চামচ জোয়াইন, 1 চামচ দিয়ে দেবো আমি বেকিং পাউডার, আর দিয়ে দেব স্বাদ মতন লবণ। দিয়ে শুকনো এগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। এরপরে দেব আমি সাদা তেল নিয়েছি আমি এখানে 5 চামচের মতো নিয়েছি বন্ধুরা, পুরোটা দিয়ে দিলাম। এবার এটাকে মাখাবো, আর বেসনটাকে জল দিয়ে আমি একটা সুন্দর ডো করে নেব। যেভাবে আমরা রুটি বানাই তেমন করে আমি একটা সুন্দর ডো করে নিচ্ছি। সঙ্গে থাকুন বন্ধুরা। এটা হাতে দেখুন লেগে যাচ্ছে, তার জন্য আমি হাতে একটু তেল নিয়ে আমি মাখতে থাকবো। কেননা এটা বেশি একটা শক্ত হলে ভালো হবে না, একটু নরম করতে হবে, তার জন্য হাতে লেগে যাচ্ছে। আমি হাতে একটু তেল লাগিয়ে এটাকে ভালো সুন্দর করে আমি মেখে নিচ্ছি বন্ধুরা। আমি মেখে এটাকে এরকম লম্বা করে একটা শেপ দিয়ে নিয়েছি। আমি হাতটা পরিষ্কার করে নিই বন্ধুরা। দেখুন আমার কাছে এই যে একটা আছে মেশিন, এর মধ্যে করে আমি খাবারটা বানাবো। এর সাথে বন্ধুরা এগুলো আছে, অনেক শেপের আছে, দেখুন আরও আছে, আমি আরও অন্য কোনো ভিডিওতে দেখাবো। এটা আমি কিনেছিলাম 300 টাকা দিয়ে কিনেছি, যার কাছে নেই সে কিনতে পারো। এটা খুব কামের, অনেক কিছুই করা যায় এটা দিয়ে। ঠিক আছে, চলো এবার দেখে নিই আমি কিভাবে ওটা ভরি। সামনের দিকে মুখটা আমি খুলে নেব। এর ভেতরে আমার তেল কিছু আমি লাগাবো না, কেননা ওর মধ্যে আমি তেল মেখে দিয়েছি। এবার এটা আমি এর মধ্যে ভরে দেব। আমি একটু চেপে চেপে ভরবো। দেখুন বন্ধুরা, বাদ বাকি যেইটুকুনি আমার বেশি হয়েছে আমি আঙ্গুল দিয়ে এরকম করে কেটে নেব। এবার আমি এই শেপে করব। প্লেটটা আমি বসিয়ে দিলাম। এবার ঢাকনাটাকে আমি সাবধানে সিধা করে লাগিয়ে নেব বন্ধুরা। আমার এর মধ্যে সব বেসনগুলো আমি ভরে দিয়েছি, দেখুন কিভাবে বেরিয়ে আসছে। এই গনটা দিয়ে বন্ধুরা অনেক কিছু খাবার করা যায়। আমি সব খাবার এক এক করে তোমাদের বানিয়ে আমি দেখাবো। আজকে শুধু এটাই বানাচ্ছি, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, গরম হয়ে গেছে তেলটা, আমার বেশি একটা গরম করব না। এবার আমি এটাকে চেপে চেপে আমি ছাড়ছি তেলের মধ্যে। আমি জানি রেসিপি বানাচ্ছো। এরকম চেপে চেপে বন্ধুরা আমি যেইটুক পারি, আমার কড়াইতে যেটুক ধরবে আমি সেটুকুই দেব। আমার কড়াইতে বন্ধুরা এটা কিন্তু একদম আস্তে আজে ভাজতে হবে, না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, মুচমুচে হবে না বাইরে থেকে। ওর জন্য আমি একদম আস্তে আজে আমি ভাজছি এটাকে, আর একদম ধীরে ধীরে নাড়াচাড়া করতে হবে। ভাজার পরে এটা ইচ্ছে মতন আমি টুকরো করে নেব, যেরকম সাইজ আমি রাখতে চাই তেমন। বন্ধুরা আমি একদম ধীরে ধীরে আমি ভেজে নিচ্ছি, তুলে দেখাবো। দেখুন বন্ধুরা কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে।
আমার অনেকটা টাইম লেগেছে বন্ধুরা, প্রায় আমার 7 মিনিট লেগেছে। একদম আস্তে আস্তে করে ভেজেছি। আর এটার যে আমার সাজটা আছে, একদম সরুটাও আছে, সরু ফুটো, ওটার মধ্যে করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু এই মোটাটা আমি করেছি আজকে। আমার ছেলে বলল একটু মোটাটা করে দাও, খেতে ভালো লাগে, একটু টাইম লাগে ভাজতে, কিন্তু খেতে ভালো লাগে। সরু করে করলেও হবে। আমি আস্তে করে তুলে নিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, এগুলো একটু যখন গরম থাকবে তখন কিন্তু একটু নরম লাগবে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে একদম নরম মুচমুচে হয়ে যাবে। এখনে ভাঙলে একটু নরম লাগবে। আমি সব এক এক করে তুলে নিচ্ছি। আবার দেখুন বন্ধুরা, বন্ধুরা আমার ছেলে, ছোট একটা ছেলে আমার, 5 বছর বয়স, ও দিচ্ছে আর বলছে দাও চাপো চাপো। দেখুন বন্ধুরা আমার ছেলে দিচ্ছে, ও শিখে গেছে। দাও আরো দাও। একটু টাইট লাগে বন্ধুরা, তার জন্য ওর কষ্ট হচ্ছে। আমি করব, না না, তুমি করবে? ঠিক আছে, কেটে দাও। আমি একটু হাত দিয়ে ছাড়িয়ে দিচ্ছি, ও পারছে না, তেলটাও গরম আছে, ভয় করছে আমার। এর জন্য পড়ে না, তারপরে ভয় হয়ে যাবে। দেখুন বন্ধুরা কতটা দিয়েছে আমার ছেলে, একা একা অনেকটাই দিয়েছে, ভরে দিয়েছে একদম কড়াইটা, ভালোই দিয়েছে। বন্ধুরা দেখুন আমার সবগুলো গাঠিয়া রেডি, সবগুলো করে নিয়েছি, গরম আছে। এইভাবে আমি ভেঙে নেব। দেখুন আমার ছেলে বানিয়েছে কত বড়। এটা কিন্তু বন্ধুরা একদম অল্প আঁচে করতে হবে, না হলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, মুচমুচে হবে না। দেখুন বন্ধুরা খুব সুন্দর হয়েছে। দেখুন চায়ের সাথে খুব সুন্দর একটা খাবার, নিজেরা বানান, নিজে খান আর সবাইকে খান, দেখবেন খুব আনন্দ লাগবে। আর বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আরও মজার মজার ভিডিও দিতে থাকবো।